ইতিমধ্যে শিব ঠাকুরের সে দর্শন তাই দেখবো কি বলে বসলো বাবা। কখন ওই সেই দেবের দেশ সে মহাদেব আমার তোর কাছে আসে। ওম ওম ভোলা বসো বাবা। আমি পার হয়ে যাবো। সর্বডমনি সর্বডমনি সে বলো আজ অতি শীঘ্র করে আজ আমাকে পার করে দাও। পার সে পার করে দিব, তবে একটি শর্ত রয়েছে। এমন শর্ত? নানান দিন পার হয়ে যাও ফুলিয়ে ভালিয়ে, আজ কিন্তু আমি করি ছাড়া পার করবো না। আজ কোনদিন তো আমার কাছে সর্বজনী কোনো করি চাইনি। তোমা আজ নানান দিন পার করার জন্য আজ কি আমি ডুমুনি করি ছাড়া পার করবো না কি? সর্বজনী আজ তুমি আমাকে পার করে দাও পারি। আজ পার হয়ে তোমাকে আমি অমূল্য রতন দেব। অমূল্য রতন? ঠিক আছে ঠিক আছে, দিবে যে মহাদেব, তাই আমার তরিতে উঠো। ঠিক আছে সর্বজনী, তবে একটি শর্ত রয়েছে। এমন আমারই তরিতে উঠতে গেলে কিছু নিয়ম রয়েছে। আজকে বলবে হাত সাবধান, চোখকে বলবে চোখ সাবধান, নড়াচড়া করতে পারবে না। নড়াচড়া করলে আমি নদীতে ফালাইয়া দিব। এমনকি নৌকায় পাতাও যাবে না। আজ আমি আজ তোমাকে কথা দিচ্ছি। হাতকে বলেছি হাত সাবধান, চোখকে বলেছি চোখ সাবধান, মনকে বলেছি মন সাবধান। আমি এক মন এক প্রাণে তোমার তরিতে আজ সমান। এটা জিউ কালেক্টরের গাছ। ও দেখনে ডিঙ্গা খানা মতো নদীতে যায়, থাকে ডুমনি এক কুসো। এই যে মায়েরা অনেক জায়গায় পদ্মপুরের গান শুনেছে, ভালো করে শুনবেন। নেতা পদ্মা দেবীর জন্ম কিভাবে হলো। আচ্ছা ভাই, শুধু যাই যে ওই নাচন দেখি, শিরন তামসা দেখি, আমরা কিন্তু তথ্য বুঝি না। অনেক জায়গায় শুনেছে। কি হলো তাই বলো। শিব যখন যাচ্ছে ডিঙ্গা চড়ে, ডুমনি না এখন চন্ডী স্বামীকে পরীক্ষা করতেছে। নারী লোক দেখেন কিভাবে স্বামীকে পরীক্ষা করে। আচ্ছা, নারী লোকের বেরেন আছে কিন্তু মগা বেশি। লোককে খেলে যখন অর্ধেক দিতে চায়, একুশ আমাদের মায়ের আর চা একটু খেয়ে আজ আমরা যে অমৃত পান করে এত বড় হয়েছি, দুগ্ধ খেয়ে, সেই এক কুশ থাকে ডুমনি, এক কুশ দেখায়। এখন তাহা দেখিয়ে শিবের বেকুলিত মন ডুমনির নিকটে কথা কি বলে বসন? তবে তোমার রূপ দেখিয়ে ডুমনি মন দহে কলে বল, আজ আলিঙ্গন দিয়ে মন একবার শিবের প্রাণ রক্ষা কর। অতক্ষণে ডিঙ্গাখানা কাটে গিয়ে চাপে আঞ্চল ধরে টান মারিল ওই একবার ওই নাতে। কিভাবে তাই বলো। তাই দেখবো। আচ্ছা, সর্বডমনি সে বলো, আমরা কোথায় এসেছি সর্বডমনি? সে অপর পারে এসেছি। তবে আজ একটি কথা। কি এমন কথা? আজ আমি একটি কথা বলবো। সে বলো। শোনো কালীবন, আজ আলিঙ্গন দিয়ে কন্যা আমার প্রাণ রক্ষা। এ কি কথা বলছো?
আমি হচ্ছি সামান্য ডুমুনি, আমার রূপ দেখে কেন মা পাগল হয়ে গিয়েছো? আজ তোমার রূপ দেখে বলে হয়েছে আলিঙ্গন দিয়ে কন্যা একবার প্রাণ রক্ষা করো। না, তুমি যতক্ষণ আজ তুমি যতক্ষণ পর্যন্ত তোমার রূপ খানি আমাকে দর্শন করাবি না, আমি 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 মহাদেব অন্তর থেকে নামবো না। আচ্ছা ঠিক আছে, দেবের দেব মহাদেব আর তখন আমার ডুমুনির রূপখানা দর্শন করবে, তাই দর্শন করে তারপরে চলে যাও। ডিঙ্গা লইয়ে পথে যাও, তুমি ডিঙ্গা লইয়ে কত সর্বডম্বী অতি শীঘ্র করে তোমার মুখখানি আমাকে দর্শন করো। তাই তো আজ আমি আমার দেখতে চাই। মুখখানা একটিবার দর্শন করো। সেই দেবের দেব মহাদেব আজ যখন ওই বাসর ঘরে রেখে পালন করেছো, তখন চন্ডী ভেবেছি আমার স্বামীকে ধরতে গেলে ছলনা করতে হবে। তাই তো আজ যখন আমি নিত্যকে দেখেছি আমার স্বামী ডুমনি রূপ দেখে, সামান্য ডুমনি রূপ থেকে পাগল হয়ে তার সঙ্গে হেন ব্যবহার করেছে, আমি কিভাবে চন্ডী সহ্য করব? তাই তো স্বামী আর ক্ষণকাল বিলম্ব নয়, আমার সঙ্গে যেতে হবে আবার ওই বাসর ঘরে। চন্ডী, আজ তোমাকে বিবাহ করে রেখে আসলাম আপন বাসর ঘরে। আমি মহাদেব পলায়ন করে চলে যাবো একবার সে সাগর জগতে। আজ তুমি কেমন আসলে সর্বডম্বী? ওগো স্বামী, তখন কালে সে সিংহ বাহনে এই সরুয়া ডুমনির ঘাটে এসেছ, আমি চন্ডী সেই পবন বেগে এই সরুয়া ডুমনির ঘাটে এসেছি। তবে চন্ডী, আজ আমাকে হাসি মনে বিদায় করো। আজ আমি চলে যাব, আজ আমি চলে যাব পারি, আমাকে হাসি মনে বিদায় করো। ঠিক আছে স্বামী, আমি কিভাবে বিদায় করবো না, স্বামী? না, তোমাকে আমাকে বিদায় করতে হবে। স্বামী ওই আমি আমাকে হাসি মনে বিদায় করে দাও। ওই আমি কেমনে বিদায় দিব হে ও প্রাণ স্বামী, ওই আমি কেমনে বিদায় ও স্বামী, আমি কিভাবে বিদায় করবো?
ওরে রাম গেল বনবাসে, ও স্বামী সঙ্গে ওই মতো কোনো সঙ্গে লইয়া, ও স্বামী যাও হে খবর বলে, স্বামী আমি চণ্ডী কিভাবে কিভাবে একা কিনে যাবো মন্দিরে স্বামী? ও স্বামী একটিবার আমার সঙ্গে চলো না স্বামী। আজ তুমি চলে যাও কৈলাসে, আমি মহাদেব আজ চলে যাব কমল বনে। আজ মনের বাসনা পূরণ করি, দিনাচারি পাতে ফিরে এসে তোমার সঙ্গে দেখা হবে সে কৈলাস। ও স্বামী আজ তখন আমার সঙ্গে যাবে না স্বামী? তাই তো গো, ও স্বামী যাবার পূর্বে প্রণাম করি ওই চরণে। আজ সত্যি আমার কাছে বিদায় নিয়ে চলে গেল কৈলাসে। আমি মহাদেব আর বিলম্ব করবো না, এবার চলে যাব আমি কমল বনে। আজ মনের বাসনা পূরণ করি, ফিরে আসি চন্দ্রের সঙ্গে দেখা হবে কৈলাস। হর হর।